আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলা ভাষাভাষী যে যেখান থেকে ভিডিওতে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মক্কা ও মদিনার মধ্যে পুনরায় ট্রেন চালু, ওকাজ, সৌদি গেজের জেদ্দা। হারামাইন হাই স্পিড ট্রেন পরিষেবা 31শে মার্চ শাবান 18 থেকে মক্কা ও মদিনার মধ্যে পরিষেবা পুনরায় শুরু করবে। হারামাইন এবং পবিত্র স্থানগুলির হাই স্পিড ট্রেনের সহসভাপতি রায়ান আল হারবি বলেছেন যে ট্রেন পরিষেবার জন্য টিকিট বুকিং এবং প্রদান সোমবার 15 মার্চ থেকে ট্রেন প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। তিনি বলেছিলেন যে পরিষেবাটি মক্কা, মদিনা, কিং আবদুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর, জেদ্দা এবং কিং আবদুল্লাহ অর্থনৈতিক শহর রাবিগের মধ্যে থাকবে। তিনি বলেছিলেন যে হজ ও ওমরা হজযাত্রী ও দর্শনার্থীদের গ্রহণের জন্য ফুটপ্রুফ এবং বিশ্বমানের সুরক্ষা মানসহ পরিষেবা পরিচালনার সমস্ত প্রস্তুতি শেষ করে ট্রেন সেবা পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই বছরের আসন্ন হজ মৌসুমে হজযাত্রীদের গ্রহণের জন্য সংহত প্রস্তুতি নেওয়া হয়েছে। তিনি বলেছিলেন, স্থগিতাদেশের সময় রেলওয়ে ট্র্যাকে ট্রায়াল ট্রিপগুলো চালিয়ে যাওয়ার মাধ্যমে স্টেশন এবং ট্রেনগুলিতে শ্রমিকদের দক্ষতা উন্নত করতে হারামাইন ট্রেনকে সক্ষম করেছে, যাতে তারা প্রতি ঘন্টায় 300 কিলোমিটার পর্যন্ত গতিতে 4টি স্টেশন সংযোগ করে অপারেশন পুনরায় শুরু করার পরে কাজ শুরু করার প্রস্তুতি নিশ্চিত করে। তিনি আরও বলেছিলেন যে করোনা ভাইরাস থেকে যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য স্টেশন এবং ট্রেন গাড়িগুলো সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা এবং প্রতিরোধমূলক প্রোটোকল সাপেক্ষে জেদ্দার সোলাইমানিয়া স্টেশনে আঘাত হানা এক বিশাল অগ্নিকাণ্ডের প্রায় 2.5 মাস পরে 2019 সালের ডিসেম্বরে হারামাইন ট্রেনগুলো সেবা আবার চালু হয়েছিল। আগুন লাগার পরে স্টেশনটি কার্যকর ছিল না। পরে 2020 সালের মার্চ মাসে করোনা ভাইরাস মহামারীর কারণে ভ্রমণ বিধিনিষেধ স্থানান্তরের পরে পরিষেবাটি আবার স্থগিত করা হয়েছিল। সাসপেনশন পিরিয়ড দুটি পবিত্র শহরের মধ্যে ভ্রমণকারীদের পরিবহনে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সমস্ত অতিরিক্ত কাজ শেষ করতে ব্যবহৃত হয়েছিল। সপ্তাহে 5 দিন নিয়মিত সময়সূচি ভ্রমণের সাথে মক্কা ও মদিনার মধ্যে 12টি দৈনিক রাউন্ড ট্রিপ ছিল এবং প্রতিটি ট্রেন ট্রিপ 400 জনেরও বেশি যাত্রী বহন করেছিল। তো আলহামদুলিল্লাহ, হারামাইন হাই স্পিড ট্রেন আবারও চালু হতে যাচ্ছে 31শে মার্চ শাবান 18 থেকে, এবং আজ থেকেই ট্রেনের টিকিট ট্রেন প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। কেউ চাইলে সেখান থেকে বুকিং করতে পারেন। তো আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।